একটা ইন্ডিকেটর শো করবে, এখানে অন অফ সুইচ। এটা হচ্ছে কুলেন্টের সুইচ, কুলেন্ট পাম্প যেটাকে বলে। হ্যাঁ, এখানে পাম্প গিয়ার আছে, কুলেন্ট সেটা এখানে ইয়ে। আর এখানে আমাদের যত গিয়ার আছে এগুলো কিছুই ধরা দরকার না তোমাদের। এগুলো যখন আমরা কাজে আস্তে আস্তে যখন আমরা সিনিয়র হবো তখন আমরা এই কাজগুলো দেখাই দেবো। যেখানে যখন হবো তখন অটোমেটিক জানতে পারবো। ঠিক আছে? তো এখন তোমরা চালু করো, তোমরা এখন সেট আপ করো যে আমরা এখন কীভাবে কাজ করবো। প্রথমে আমাদের এই হেড স্টকের ফিউজো চাকের মধ্যে আমরা জবটাকে সেট করবো 90%। হ্যাঁ, 90% ইন করে দেবো। একটা শেপ যত সাইজের হোক তার পুরো 4%-এর 10% বাইরে রেখে 90% ভিতরে ঢুকে দেবো। ঢুকে তারপর আমরা ফেসিং করবো, দুই সাইডে ফেসিং করবো। দুই সাইডে ফেসিং করবো। মূলত মনে করো একটা শেপ, এটাকে আমরা 100 রাখতে হবে। 100 মিলিমিটার রাখতে হবে। তখন আমরা কি করবো, তোমাকে 105 দেবো, 105 মিলিমিটার দেবো। দুই সাইডে আড়াই করে তুমি ফেলে দেবো। তখন কি করবা, এটাকে আগে তুমি ফেসিং করবা, দুই সাইডে ফেসিং